বিষয়টা হয়েছে আপনারা অনেকেই হয়তো জানেন না যে হচ্ছে আপনার বাসার পাশে সুন্দর জায়গা আছে যেখানে আপনি কায়াক করতে পারবেন। সানফ্লাওয়ার আছে, এখানে একটা ফ্লোটিং রেস্টুরেন্ট আছে, এইখানেও এনজয় করতে পারবেন। না জানার কারণে আমরা হয়তো অনেকে আসতে পারি না। শত ব্যস্ততার এই শহরে মাত্র 1 ঘন্টা সময় এবং হচ্ছে 1 থেকে 150 টাকা হলেই আপনি এই সুন্দর কায়াক বোর্ডে কায়াক করতে পারবেন। পাশাপাশি এর পাশে যেই হচ্ছে সানপাওয়ারের এই বাগানটা আছে, এইখানে একটা বিকাল এনজয় করতে পারবেন ফ্যামিলি নিয়ে অথবা নিজে একাকী সময় কাটানোর জন্য। এটা একটা বেস্ট প্লেস। সো চলেন এই জায়গাটা এক্সপ্লোর করি আজকে। এই জায়গাটায় আসতে মিরপুর 12 থেকে 5 থেকে ম্যাক্সিমাম 10 মিনিট সময় লাগে। সেম উত্তরা থেকেও সেম সময় লাগে। এটা হচ্ছে উত্তরা এবং হচ্ছে মিরপুর 12-র মাঝামাঝি একটা জায়গা। মেট্রো 86 নাম্বার পিলারের পাশে আসলে আপনি সানফ্লাওয়ার গার্ডেনটা পেয়ে যাবেন। আর হচ্ছে 76 নাম্বার পিলারের অপোজিটেই এই লেকটা পেয়ে যাবেন। লেকটা খুবই সুন্দর, ছোট হলেও খুব ভালো পরিবেশ। আশেপাশে চারপাশে যে পরিবেশটা খুব সুন্দর, একটা গ্রামীণ পরিবেশ আছে চারপাশে। এটা একটা মোটামুটি বলা চলে হচ্ছে ইনফিনিটি ভিউ আর কি। এই যে ভাইয়ারা কায়াক করতেছে, আমরাও নামতেছি, এখনই নেমে যাব। এইটা হচ্ছে সেই কায়াক ঘাট। এখান থেকে আপনারা কায়াকিংয়ের জন্য বোট নিতে পারবেন। পুরো লেকটাই ফাঁকা। আমার অনেক টাকা হলে এরকম অনেকগুলো কায়াক বোট কিনবো, একটা লেক বানাবো। লেকে বিকালে, সন্ধ্যায়, রাতে কায়াক করে বেড়াবো। আহ